হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দি ফুড লাভার। আমি এখন আছি মুন্সিগঞ্জে। সো আজকে আমি মুন্সিগঞ্জের রেস্টুরেন্টের খাবারের রিভিউ শেয়ার করবো আপনাদের সাথে। আজকে আমি বৈঠক খানা একটা রেস্টুরেন্ট আছে, সেখানকার শর্মা অর্ডার করেছি। সো শর্মাটি আমাদের এসে পড়েছে। আমি যে মাঝখানে কেটে নিয়েছি, আমি চিকেন শর্মা অর্ডার করেছি দুইটি। সো চিকেন শর্মা, এখানে দেখা যাচ্ছে চিকেন রয়েছে, টমেটো রয়েছে, তারপরে শসা রয়েছে, গাজর রয়েছে এবং একটা সস দেওয়া আছে। সো আমি একটু ট্রাই করি। আর এর সাথে ওরা একটা এক্সট্রা সস দিয়ে দিয়েছে। শর্মার সাথে সস আসলে প্রয়োজন হয় না, তারপরও দিয়ে দিয়েছে। শর্মার টেস্টটা ভালো। শর্মার ভিতর যে চিকেন রয়েছে, চিকেনের ফ্লেভারটা আসছে। তারপর যে ভেজিটেবল দেওয়া হয়েছে, ভেজিটেবল বলতে শসা, টমেটো আর গাজর দিয়েছে, ওটার জন্য একটা ক্রাঞ্চি ভাব আসছে। আর যে রুটিটা ইউজ করেছে, শর্মার রুটিটা, এটা সফট। সো ওভারঅল এটা আমার কাছে ভালোই লেগেছে। শর্মার সাথে ওরা একটা সস দিয়েছে, এরকম ছোট। মেয়ো সস, এই সসটাও ভালো, মজা। বাট শর্মার ভিতরে যে এনাফ পরিমাণ সস দেওয়া আছে, সো এর সাথে আর এক্সট্রা সস প্রয়োজন পড়বে না। শর্মার ভিতরে স্টাফিং এনাফ পরিমাণ রয়েছে। এখানে চিকেন, টমেটো, শসা, গাজর সব কিছু মিলিয়ে, এবং যে সসটা ইউজ করেছে এই জন্য আর এক্সট্রা কোনো সসের প্রয়োজন হয় না, বাট তারা এক্সট্রা সস দিয়ে দিয়েছে। আর এর টেস্টটাও খুবই ভালো লেগেছে আমার কাছে। যে এটা প্রাইস হচ্ছে 120 টাকা করে। হ্যাঁ, এক একটা শর্মা 120 টাকা করে। আমি দুইটা শর্মা অর্ডার করেছিলাম। দুইটা শর্মার মধ্যে দুইটার সাইজ একটু ডিফারেন্ট ছিল। সো অনেক সময় ভুল হতেই পারে, এটা আমি কোনো ইস্যু ধরছি না। ওভারঅল আমার কাছে এটা ভালো লেগেছে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। শর্মার ভেতর পর্যাপ্ত পরিমাণ স্টাফিং ছিল। অনেক সময় দেখা যায় যে ভেজিটেবল দিয়ে ভরে রাখে, চিকেন থাকে না, বাট এটার মধ্যে চিকেনের কোয়ান্টিটিও ঠিক ছিল এবং ভেজিটেবলও ছিল, আর ড্রাই ছিল না। তো সব কিছু মিলিয়ে ওভারঅল শর্মাটি আমার কাছে ভালো লেগেছে। আপনারা এটা ট্রাই করতে পারেন বৈঠকখানা থেকে। আমি ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দিব। বৈঠকখানা রেস্টুরেন্টটি হচ্ছে জাহানারা প্লাজার গ্রাউন্ড ফ্লোরে, লাইব্রেরি ডায়াগনস্টিক সেন্টারের অপোজিটে, মুন্সিগঞ্জ সদরে। অনেকদিন পর আবার ব্লগ বানালাম। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন। বেল আইকনটি প্রেস করা থাকলে আমার যখন নেক্সট ভিডিও আপলোড হবে, আপনার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। থ্যাংক ইউ, বাই বাই।